আজকের রেসিপিতে হাজির হয়ে এলাম চিকেন নাগেটস নিয়ে। তৈরি করে দেখাবো এর প্রসেসিং। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে বোনলেস চিকেন নেব 250 গ্রাম। এরপর চিকেন থাই নিব 250 গ্রাম। রসুন কুচি নেব 1 চা চামচ। চিলি পাউডার নেব 1 চা চামচ। হোয়াইট পেপার পাউডার নেব 1 চা চামচ। ব্ল্যাক পেপার পাউডার নেব 1 চা চামচ। একটি ডিম নেব সাথে, আর নিয়ে নিব 2 টুকরো পাউরুটি। এবার এগুলোকে ভালো করে চপ করে নেব। তার সাথে দিয়ে দিব 1 চা চামচ লবণ। আবার মেখে নেব। এরপর একটি প্লাস্টিক শিটের মধ্যে ভালো করে অয়েল ব্রাশ দিয়ে ব্রাশ করে নেব। এরপর সেই মাংসর কিমাটাকে নিয়ে ভালোভাবে স্প্যাচুলা দিয়ে মথে নেব। এরপর একটি বেলুনের সাহায্যে এটাকে ভালো করে পাতলা করে রোল আউট করে নেব। রোল আউট করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে সাইডের অকেজ অংশগুলোকে ফেলে দিয়ে সুন্দর মতন সাইজ করে নেব। এগুলোকে আমি সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে 4টা লাইন করে স্লাইস করে নিচ্ছি। সবগুলো স্কোয়ার শেপ হবে। স্কোয়ার শেপ হলে এগুলো দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এরপর ময়দা নিয়ে নেব 1 কাপ। তার সাথে দেব একটি ডিম, দেব 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, লবণ দেব 1/2 চা চামচ। অল্প অল্প পানি দিয়ে এগুলোকে মেখে নেব। পাতলা একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। কনসিস্টেন্সিটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবার চিকেন নাগেটসটা নিয়ে ময়দার মধ্যে কোট করে নেব। কোট করা হয়ে গেলে তারপর নাগেটটাকে নিয়ে সে পাতলা ব্যাটারের মধ্যে চুবিয়ে তৈরি করা ব্রেড ক্রাম্বের মধ্যে গড়িয়ে নেব। এভাবে একটি পিস করে সবগুলো পিসগুলোকে ব্রেড ক্রাম্বের মধ্যে গড়িয়ে নেব। আমার সবগুলো পিসেস তৈরি করা হয়ে গেছে। এগুলোকে এখন চাইলে 1 মাসের মতন ফ্রিজে সংরক্ষণ করা যাবে। এখন আমি কিছুটা নাগেটস নিয়ে ডুবো তেলে ভেজে নেব। চুলোর আঁচটা রাখবো একদম লো টু মিডিয়াম। এক পাশ ভাজা হলে আরেক পাশ উল্টে দেব। যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার ভাজা হয় ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভাজতে থাকবো। আমার ভাজা শেষ, এখন রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে তা জানাবেন। পরের রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।